আগের চেয়ে পাখি পালনের খরচ অনেকাংশেই বেড়ে গিয়েছে যেহেতু খাবারের দাম বেড়ে গিয়েছে। সেক্ষেত্রে আমরা জানি সবাই বাজরিগার পাখির প্রধান খাদ্য হলো সিড মিক্স। তো ওদেরকে সারাদিন সিড মিক্স খাওয়িয়ে রাখলে আপনি সিড মিক্স কিনে কুল পাবেন না যদি আপনার 15 থেকে 20 জোড়া পাখি থাকে। তো বাজরিগার এমন একটি পাখি আপনার এক জোড়া পাখি থাকলে একাধিক জোড়া হয়ে যায়। তাই আমি চেষ্টা করছি আমার পাখিগুলোকে অন্যান্য খাবারে অভ্যস্ত করার জন্য। অলরেডি আমার বাজরিগার পাখিরা নতুন নতুন খাবারে অভ্যস্ত হয়ে গিয়েছে। সেই রিলেটেড ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।